হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে টিডি কফ। এটি ব্যবহার করা হয়ে থাকে গরু, ছাগল, হাঁস, মুরগির কাশির জন্য। আমরা যারা খামারিরা রয়েছি, আমাদের গরু, ছাগল শীত বা গরমের সময় এই ঠান্ডা কাশি কিন্তু হয়। ভিউয়ার্স, আমাদের এই গরু, ছাগল, হাঁস, মুরগির ঠান্ডা কাশির বিষয়ে সচেতন হওয়া উচিত। কেননা আপনি যদি প্রাথমিকভাবে এই ঠান্ডা কাশির যদি ট্রিটমেন্ট না নেন, পরবর্তীতে এই রোগটা খুব কঠিন আকারে ধারণ করে। এক পর্যায়ে নিউমোনিয়ার পর্যায়েও চলে যায়। ভিউয়ার্স, আপনারা জানেন যে গরু, ছাগলের যদি নিউমোনিয়া হয়, এর যদি ট্রিটমেন্ট যদি আপনারা না নেন, তাহলে ওই গরু, ছাগলগুলো কিন্তু মারা যায়। আমার দেখা আমাদের এলাকায় কয়েকটি গরু এই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা গিয়েছে। তাই ভিউয়ার্স, আপনাদের প্রতি আমার আকুল আবেদন এটাই যে যখনই আপনাদের গরু বা ছাগলের কাশি হবে, সাথে সাথেই আপনারা ট্রিটমেন্ট করবেন। বিশেষ করে এই টিডি কফ এটি আপনারা ব্যবহার করবেন। যদি প্রাথমিকভাবে যদি আপনারা যদি এই টিডি কফ দ্বারা ট্রিটমেন্ট চালান, তাহলে সহজেই কিন্তু এই রোগটা দূর হবে। আর যদি আপনারা যদি গাফলতি করেন, তাহলে এই রোগটা অত্যন্ত মারাত্মক আকারে ধারণ করবে, যার ফলে আপনাদের গবাদি প্রাণীগুলা মারাও যেতে পারে। টিডি কফ এটি বাজারজাত করেছেন টেকনো গ্রুপ। এটি বর্তমান প্রাইস হচ্ছে 230 টাকা। তাই আমি আশা করব যে আপনারা এটি ব্যবহার করে উপকৃত হবেন। আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।